কবিতা, কবিতা, আমি তোমাকে কি নামে ডাকবো জানি না। সব সময় শুধু তোমার কথা মনে পড়ে। জানো, জানো কবিতা, একদিন আমি তোমাকে নিয়ে বৃক্ষের নিচে গিয়েছিলাম। বৃক্ষ আমায় তার কোলে স্থান দিয়েছিল। ফুল অঝরে মাথার উপর নেমে এসেছিল। পাখিরা নিজ কণ্ঠে সঙ্গীত শুরু করে দিয়েছিল। লতা পাতারা হাওয়ায় দুলছে আমার মস্তকের উপর। আমি আনন্দে তোমার কথা বলতে গিয়ে ভুলে গেছি কবিতা। তবুও তারা আমার উপর রাগান্বিত হয়নি। একদিন একদিন কবিতা, তোমাকে নিয়ে পুকুর পাড়ে গিয়েছিলাম। পুকুরের জল লাল শাড়ির মতো ঢেউ খেলে আমার নিকট এসেছিল। সেই জল নিয়ে এসেছিল গত রজনীতে কে বা কারা। পূজা শেষে অবশিষ্টাংশ ফুল জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে। ফুলগুলি আমার কাছে এসে কবিতা, কবিতা তোমার গল্প শুনতে চেয়েছিল। আমি আনন্দে আমি আনন্দে তাদেরকে তোমার কথা বলতে পারি নাই। তারা রাগান্বিত হয়নি। গভীর রাত্রিতে একদিন স্বপ্নে রজনী এসে আমার মস্তকে হাত বুলিয়ে দিল, বলল, বাছা, বাছা উঠো। আমি নয়ন যুগল উন্মোচন করে দেখি রজনী চলে গেছে। দরজা খুলে বাইরে বের হলাম। জোনাকিরা এসে অনুরোধ করল, তোমার গল্প শুনবে। জানো, জানো আনন্দে আমি তাদেরকে তোমার কথা বলতে পারি নাই কবিতা। তারা রাগান্বিত হয়নি। ধান খেতে গিয়েছিলাম, মস্তক নিচু করে আমায় অভিনন্দন জানিয়েছিল। জানো, জানো কবিতা, তারা মস্তকে সোনা নিয়ে দাঁড়িয়েছিল। তাদের কোনো গর্ব নাই। হাত বুলিয়ে দিলাম আমি। অনুরোধ আসলো, তোমার গল্প শুনবে। আমি আনন্দে তাদেরকে তোমার কথা বলতে পারি নাই কবিতা। আমার উপর তারা ক্রুদ্ধ হয়নি। বিকেলবেলা উদ্যানে গিয়েছিলাম। সূর্য অস্তগামী হয়েছিল। সোনার আলো ক্ষীণ হয়ে এসেছিল। রজনীর পদধ্বনি শোনা যাচ্ছিল। চারিদিকে প্রদীপের শিখা সম্বর্ধনা দিচ্ছিল। ময়ূরী আমার সামনে এসে তোমার গল্প শুনতে চেয়েছিল। আমি আনন্দে তাদেরকে তোমার গল্প শোনাতে পারি নাই কবিতা। গৃহে এসে আমার ভাঙ্গা কুটিরের দরজায় দাঁড়িয়েছিলাম। অসুস্থ মা এসে আমার মস্তকে স্পর্শ করেছিল। মাকে কোলে তুলে নিয়েছিলাম। অসুস্থ মা আমার কাছে তোমার গল্প শুনতে চেয়েছিল। দুঃখে আমি তোমার কথা বলতে পারি নাই কবিতা। কবিতা, জনম দুঃখিনী মা রাগান্বিত হয়নি, কিন্তু তিনি চিরতরে চলে গিয়েছিল। কবিতা, তুমি যেও না, তুমি যেও না কবিতা।